লিটল ইন্ডিয়ান ব্লগার অনুষ্ঠিতা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো নতুন আর একটি ভিডিওর সাথে সবাইকে আমি ওয়েলকাম জানাচ্ছি। আজকে কিন্তু আমি কোনো ব্লগ করছি না, আজকে করবো রেসিপি শেয়ার। সবসময় তো মিষ্টি মিষ্টি ঝাল ঝাল রেসিপি শেয়ার করেই থাকি, তো সবসময় না মাঝে মধ্যে করেই থাকি আমি। তো আজকে একটু তিতে টাইপের কিছু করব। তিতে করবো বলতে আজকে করব উচ্ছে আলু মাছের মাথা দিয়ে কি তরকারি আমি বানাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আর বেশি দেরি করব, আজকের ভিডিওটা শুরু করা যাক। লেটস স্টার্ট। প্রথমেই দেখাই তোমাদেরকে, এখানে উচ্ছে আলু কাটা আছে এইভাবে। এখানে আছে পেঁয়াজ কুচনো, আর এই টমেটো কুচনো, আদা রসুন বাটা, এগুলো সব মাছের ঝাল করবো সেই জন্য এখানে আছে। এখানে আছে সর্ষে গোলার জল, কারণ এটা কালো সর্ষে বলে আমি এটাকে ছেঁকে জল করে রেখেছি। এখানে আছে 5 ফোড়ন, 2টো শুকনো লঙ্কা, আর আমি বড়ি নিয়েছি। আছে লবণ, আর হলুদ গুঁড়ো আছে। এখানে রান্নাটা করবো সর্ষের তেলে, সেই জন্য সর্ষের তেলটা নিয়েছি। এখানে আছে মাছের ঝাল করে বললাম, সব মাছগুলোকে একসঙ্গে বেশি এখনো ভাজিনি, তো দেখতেই পাচ্ছ। তো নুন মাখিয়ে রেখেছি মাছগুলো। আর এই যে আছে কড়া আর খুন্তি। প্রথমে আমি এই মাছগুলো ভেজে তুলে নেব। দেখো আমি এখানে মাছের মুখগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি দইগুলো ভেজে নিচ্ছি। কড়াতে কিন্তু এখানে সাদা তেলও আছে একটুখানি, আর সরষের তেল মাছগুলো তেলটা রয়ে গেছিলো, সেই জন্য সরষের তেল অল্প করে একটু দিয়ে দিয়েছি, বেশিটা আমি দিইনি। এই তেলটাতেই করে দেবো। কড়াতে এবার 2টো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচনো। পেঁয়াজটা ভাজাচ্ছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি উচ্ছে আর আলু। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো লবণ, একেবারে লবণটা আমি অ্যাড করছি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এর মধ্যে মাছের মুড়িগুলো আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটা চাপা দিয়ে স্লো গ্যাসে রান্না করতে হবে। আর বড়িটা আমি লাস্টে দেব। এর মধ্যে এবার বড়িগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। এর মধ্যে সরষে গলানো জল একটুখানি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি, তো হয়ে গেলে উপর থেকে সরষের তেল কাঁচা দিয়ে নামিয়ে নেবো। দেখো এখানে কিছুটা জল এসছে, তো এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা সরষের তেল। আমি আর নামালাম না, এখানে আমার পিঠাটা রেডি হয়ে গেছে, সেই কড়াতেই পিঠাটা থাকবে। দেখতেই পেলে রেসিপিটা কেমন হয়েছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও। আর যারা আমাকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে তোমার কাছে আমার ভিডিও নোটিফিকেশানটি সবার আগে চলে যায়। তো আজকের মতন টাটা, গুড নাইট।